there ain't no stopping us. Fly without boarding pass. Couldn't catch me, I'll be moving fast. Call me a shooting star. Let 'em know who you are. Flying up in a bar. Wish on a star. Hey guys, welcome back to the channel everyone. তো ক্যামেরা অন হয়ে গেছে। আজকের ভিডিওটা হবে জাস্ট স্টক এক্সস্ট সাউন্ডের ওপর রয়্যাল এনফিল্ড BS6 মডেল স্টেলথ ব্ল্যাক। আর এই যেই দোকানটার কথা বলছিলাম, আমি এখানেই বসি আড্ডা দিতে, দাদা থাকে। হাই দাদা, বেরাচ্ছি বুঝলে তো? তাহলে আমি বেরাচ্ছি। আচ্ছা, এটা হলো ঢালাই কারখানা থেকে একটুখানি এগিয়ে এসে এই দোকানটা। তো স্টক এক্সস্ট চেঞ্জ করি বলছি, সরি লল, চেক করি আওয়াজটা কীরকম। আমাকে একটু লেনটা দেখতে হবে ফাঁকা আছে কি না, সেই বুঝে আমি টানতে পারবো। ভাইজার থাক, এবার আই গেস যেতে পারবো। একটু এগোক সেটা দাঁড়িয়ে রয়েছে। চলো 3, 2, 1 চলো, ঠিক আছে। ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ার, থার্ড গিয়ার, ফোর্থ গিয়ার, অলমোস্ট 100 ক্রস। এখানে একটু টার্ন আমি স্লো ডাউন করবো, পায়দান আটকে নিচ্ছি। কুকুরটার পায়ে লেগে গেছে, আহারে। এটা হলো স্টক সাউন্ড, ঠিক আছে। আমি যতটা পারছি আমি হাই রেঞ্জেই চালাবো, পার গিয়ার যতটা RPM দেওয়া যায় আমি যাব। BS6 এ ভাইব্রেশন প্রচুর কম। অ্যাজ বি নো যে রয়্যাল এনফিল্ডের গাড়িতে একটু ভাইব্রেশন থাকেই, BS6 এ খুবই কম। আর আমি এটাকে রাইড করে খুবই এনজয় করি। রয়্যাল এনফিল্ড ইজ নট আ স্পোর্টস বাইক যে আপনি এটাকে স্পিডের জন্য বা ভাগানোর জন্য কিনবেন, কিন্তু যা পুল আছে BS6 এ, মারাত্মক। দেখে এটা 200 কিলো, অলমোস্ট 200 কেজিসের বাইক একটা এত পুল করছে। লাইক দিস ইজ ফাকিং অসম। ও মাই গড, আমি হাইওয়েতে গিয়ে এটা 120তেও পুল করি, দেখাবো আমি। ওয়াও, সানসেটটা জাস্ট বিউটিফুল। আমি সানডে রাইড যেদিন কোলাঘাট যাবো, NH6 এ পুল করতে একটু ইজি হয় যেহেতু চওড়া থাকে রাস্তাটা। আর বাকি আমি যখন দেখি কোনো হাইওয়েতে গেলে আমি দেখাবো কতটা টপ স্পিড রিচ করা যায়। আপাতত স্টক গাড়ি আছে, পুরো স্টক এক্সস্ট, স্টক এয়ার ফিল্টার রয়্যাল এনফিল্ড থেকে যেটা আসে। আমি এটা আফটার মার্কেট এক্সস্ট লাগাবো, আর এয়ার ফিল্টারটা কিছুদিন পর যখন আমার ফ্রি সার্ভিস পিরিয়ডটা চলে যাবে তখন আমি যেটা লাগানো পারফরমেন্স এয়ার ফিল্টার চেঞ্জ করব। নাইস, দেয়ার ইন আ বিট হারি। Hari, don't give me copyright now. আমার অয়েল ব্রিং করছে, আমি ফেরার সময় আমি ফুল ট্যাঙ্ক করে নেব। অলমোস্ট ফুল ট্যাঙ্ক না করলেও কাছাকাছি করে নেব, কারণ BS6 এটা অনেকেই বলে যে ফুল ট্যাঙ্ক না করতে। I don't know why, it doesn't even matter how hard you try. তো ঠিক আছে। ওয়াও, ক্যামেরাতে আসছে, কি সুন্দর। ওয়াও, জাস্ট অসম। চলো, তো এখানে আমার আজকে এটা ছোটো ব্লগ ছিল, জাস্ট স্টক এক্সস্ট সাউন্ডটা চেক করার জন্য। এরপর যখন আফটার মার্কেট যেটা বসাবো সেটারও সাউন্ডটা চেক করো, আমি ওটার উপরেও ভিডিও বানাবো। তো ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে কি করতে হবে সবাই জানো, আমি বলবো না কাউকে এইভাবে সাবস্ক্রাইব করতে।
নতুন চ্যানেল সাবস্ক্রাইব করলে সত্যিই হেল্প হয়, এবার যদি তোমাদের মনে হয় নিশ্চয়ই করো। ওকে, টাটা, বাই।